नमस्कार पुवार बातरिले सकलोके स्वागतम जनाव स्टुडियोत मई नितुमणि आहिछो प्रथमटो खबरलै दिबले उलाइछो एटा ब्रेकिंग निउज बरपेटा हत्रर डेका हत्रियार नवजित दास आरु नाय निखा 2:30 स्वगृह देहावसान घटे हत्रियार शिल्पीगराकी बरपेटा हत्रर डेका हत्रियार नवजित दासर देहावसान सोमबारे निखा 2:30 देहावसान डेका हत्रियागराकी और केबादिनों धरी जरत भुगी आसिल डेका हत्रियागराकी गुवाहाटी अनाथार केन्द्र स्वीकृत शिल्पी आसिल और मृत्युर समय तेर बयस आसिल 60 बछर और डेका हत्रियागराकीर मृत्यु इतना शोकस्तब्ध हो पड़े सत्रनगरी बरपेटा आमि पुनर जनाइछो राज्यबाखिर बाबे एटा दुखबर बरपेटा हत्रर डेका हत्रिया नवजित दासर देहावसान घटिछे आरु निखा 2:30 देहावसान घटे हत्रिया शिल्पीगराकी आरु 2009 सनत डेका हत्रिया पदत अधिष्ठित होइछिल नवजित दास आरु मृत्युर समयत तेर बयस आसिल 60 बछर आरु डेका हत्रियागराकीर मृत्युत इतना शोकस्तब्ध हो पड़िछे सत्रनगरी बरपेटा और बरपेटा रोड पर आमाले ए बतरी प्रेरण करिछे सिबु सरकारे परवर्ती खबर बोकाजानत विद्युत विभाग चरम हेमाही बोकाजान महकुमार विद्युत उपसंमंडल विभाग करपक्षर हेमाहिर प्राय 2-3 माह अंधकारते निशा कटबलगा एखन गांव राइजे जो जून माहर विकल हो बरपथार मौजार काठकटिया गांव थका एकमात्र ट्रेन्सफर्मार तो और स्थानीय विधायक द्वारा लिखित भावे आवेदन कर पाचत विद्युत विभाग गुरुत्व प्रदान नक अभियोग उत्थन कर राइजे और तात्णिक भावे नतुन ट्रेन्सफर्मार संजोग नक एस इ वि घेराव कार्यसूची हाथ लिया हुंकार दी भुक्तभोगी राइजे आज आम अंचल गाँवर ये ट्रेन्सफर्मार तो आज दुमाह आढ़ माह हल आम मानने एस सी वि जी एप्लिकेशन दिया एस डी क्यों मानने रेसपन्स दिया ना आम आम स्थानीय विधायक जी जन एम एल ए नुमल ममिन डांगरिया लिखित भावे दीसूँ कि लिखित कागजों एस डी मानने ग्रहण करा ना आनते लकडाउन विरोधित शिलचर विभिन्न दल संगठन विक्षोभ प्रदर्शन 27 अगस्त 4 सेप्टेम्बर लेकिन 10 दिन कासारत घोषणा कर लकडाउन और यह लकडाउन विरोधित शिलचर सहर थका डाक बांगलो पॉइंट खुदीरा मूर्ति तलत प्रतिबाद सब्यस्त कर एकांश दल संगठने एकांश व्यवसाय स्वार्थ यह लकडाउन दिया अभियोग उत्थन करी और शिलचर पर आम बतरी प्रेरण करप्पी आचार्य आमार शिलचर डी सी महोदया राति घोषणा करिले जे अहा 27 अगस्तर परा इयाते 4 तारिख लेके 4 सेप्टेम्बर लेके लकडाउन हम आमार इयार जिनि साधारण राइज आछे सरु व्यवसायी महल आछे श्रमिक बंधुबिलाक आछे एकदम साधारण मानु सबे গোয়ালপাড়ার ধূপধরাত সংঘটিত হয় এটা ভয়াবহ পথ দুর্ঘটনা বাস আর সুইফট ডিজায়ার মাজত মুখামুখি সংঘর্ষ হয় আর এই দুর্ঘটনাত সুইফটর 2 আরোহীর মৃত্যু হয়েছে চিকিৎসালয় নিয়ার পথতে মৃত্যু হয় বিজু শর্মা আর ডালিম কলিতা নামের আরোহী দুজনের নিহত বিজু শর্মা গোয়ালপাড়া জেলা গুর্খা ছাত্র সন্থার প্রাক্তন সভাপতির লগতে গোয়ালপাড়া জেলা বিজেপির আইটি সেলর মুখ্য আহ্বায়ক আছিল আর দুর্ঘটনাগ্রস্ত বাসখনের নম্বর হয়েছে AS01SC9066 আর দুর্ঘটনাগ্রস্ত সুইফট ডিজায়ার বাহনখনের নম্বর হয়েছে AS01DF3861 আর দুধনৈর পর আমাদের এই বাতরি প্রেরণ করেছে পঙ্কজ মাহাতুয়ে তারমানে গাড়িখন বাস এখন দুধগাঁও লোক পাইছিল হ্যাঁ তারপর এখন আছে স্মৃতিতলা পড়া তারপর আহি বাসত খুন্দা মারি বাসখনও সাইড বাগিছে আর গরু গাড়িখনও তারমানে বাবরি বাবরি বুঝছে
তারপর মানুষ দুজন খাই লিছিল কোনখন গাড়ির ওই সরু গাড়িখনত সরু গাড়িখন এতিয়া বুঝুদা মেডিকেলত লৈ গৈছে এতিয়া কি হয় সমাগত বিধানসভা নির্বাচন বিলাখীপাড়াত অগপ যোগদান কংগ্রেসের নেতার ধুবুরী জেলার বিলাখীপাড়া পশ্চিম সমষ্টির বগরীবাড়ী মহামায়াত আয়োজন করা হয় অসম গণ পরিষদের সভা। এই সভাত আনুষ্ঠানিকভাবে অগপ যোগদান করে কংগ্রেসের যুব নেতা আমিনুর ইসলামে সভাত অগপর বিভিন্ন স্তরের বিষয়ববীয়ার লগতে বিলাখীপাড়া পূব সমষ্টির প্রাক্তন বিধায়ক প্রশান্ত কুমার বড়ুয়া উপস্থিত থাকে। আর বিলাখীপাড়ার পর আমালে এই বাতর প্রেরণ করেছে অমিত চৌধুরী। চাওক, আমি আজি 15 বছর ধরে যে কংগ্রেসের সক্রিয়ভাবে কর্মী হিসাবে কাম করে আছি, আমি সরুতে দেখি পয়া পুতুল নাচ যে থিয়েটার আমি চাইছিল, সেই থিয়েটারের নাট্য রূপান্তর আমি আমার এই কংগ্রেসের যে 15 বছরীয় কার্যকালী কার্যকালত দেখা পাইছি। যদিও আমি কংগ্রেসের সক্রিয় কর্মী হিসাবে কাম করছো, কিন্তু আমি দেখা পাইছো, আমার অনুভব হয়েছে আমার যে কংগ্রেসের ফুটার গুড়িডাল যেন ইয়াতে কলিয়াবরত বলিছে এতিয়া নির্বাচনীর গরম বতাহ। চর্চালে আহিছে জলসম্পদ মন্ত্রী কেশব মহন্তর ভাতৃ মণি মাধব মহন্তরও নাম। চামগুড়ির বিধানসভা সমষ্টির মিত্রজোঁটৰ প্রার্থী হব নেকি মণি মাধব মহন্ত? চামগুড়ির একাংশই মণি মাধব মহন্তক বিচার বিপরীতে দলে যতে দায়িত্ব দিয়ে যে দায়িত্ব দিয়ে সেয়া গ্রহণ করব বলে জানিবলৈ দিয়া অগপর কেন্দ্রীয় সমিতির সাধারণ সম্পাদক মণি মাধব মহন্ত। আর কলিয়াবরের আমালে এই বাতর প্রেরণ করেছে পঙ্কজ শইকীয়ায়। দলৰ তৃণমূল পৰ্যায়ত সংগঠন শক্তিশালী কৰিবৰ কাৰণে নগাঁও জিলাৰ প্ৰায়কেইটা সমষ্টিতে আমাক দায়িত্ব অৰ্পণ কৰিছে, আৰু সেই সূত্ৰে মই কলিয়াবৰ, নগাঁও, ঢিং, ব্ৰহ্মপুৰ, মানে ৰহা, ৰূপহী, চামগুৰি সকলোতে কাম কৰি আছোঁ, আৰু দলে যিধৰণে দায়িত্ব যতে দিয়ে সেইধৰণে প্ৰস্তুত আছোঁ। ৰাজনৈতিক সেই প্ৰতিদ্বন্দ্বিতাৰ ইচ্ছাটো ৰাজনৈতিক মানুহজনৰ সদায় থাকিবই লাগিব, আৰু কিন্তু চামগুৰি বুলি বিশেষভাৱে নাই, যতে দায়িত্ব দিয়ে তাতে। মহানগরী জালুকবাড়ী আরক্ষীর ড্রাগস বিরোধী অভিযান শান্তিপুর গাড়িগাঁও আদি অঞ্চলত চলায় এই অভিযান। অভিযানত চারিটা ড্রাগস সরবরাহকারী আটক করে আরক্ষী, আর ধৃত লোককেজন হয়েছে ক্রমে শাহরুখ ইসলাম, মফিজুল হক, তাফিক আলী আর লতিফ আলী। অভিযানের ব্রাউন সুগার সহ জব্দ করে চারিটা মোবাইল ফোন আর এখন বাহন, আর জব্দকৃত বাহনখনের নম্বর হয়েছে 8173। আর মালিগাঁওয়ের পর আমাদের এই বাতর প্রেরণ করেছে বিশ্বজিৎ চট্টধরে। এটা দিনজোড়া অপারেশন অভিযান চলোৱা হয় ড্রাগসর বিরুদ্ধে। এসিবি জালুকবাড়ী, পসি জালুকবাড়ী থানা সেকেন্ড অফিসার আর এটা জালুকবাড়ী থানার টিম, এটা দিনজোড়া অভিযানের অন্তত আমি চারিজন ড্রাগ পেডলার্স আটক করবলে সক্ষম হোম, আর আমি দুটা কন্টেইনার সাবুনের বাকসর নিচনা সোমবারে বিহালীর কেবাটাও আধারশিলা স্থাপন অনুষ্ঠানত অংশ লয় কেবিনেট মন্ত্রী তথা বিহালীর বিধায়ক রঞ্জিত দত্তয়। প্রথমে গাংমুথানর খহনিয়ার উঠার বাবে জিও বেগ নির্মাণের শুভারম্ভণি করে কেবিনেট মন্ত্রী তথা বিহালীর বিধায়কগুলো, এস ও পি ডি জি আসনির অধীন কেটলাত আধারশিলা স্থাপন করে দলঙর, রাংসানের পর মাঘের রৌমারী পথত পকী দলঙর আধারশিলা স্থাপন করা হয়, বিহমারী পাঁচালীর মিসিংগাঁও পথর আধারশিলা স্থাপন করে কেবিনেট মন্ত্রীগুলো। আধারশিলা স্থাপন অনুষ্ঠানত জ্যেষ্ঠ কেবিনেট মন্ত্রী রঞ্জিত দত্তর মন্তব্য করে যে রাজনৈতিক দলের অভাব নাই, এটা ঘরে ঘরে রাজনৈতিক দল, ঘরে ঘরে সমাজসেবক, ঘরে ঘরে প্রার্থী। আর বিহালীর পর আমালে এই বাতরি প্রেরণ করেছে অমলাত কাশ্যপ সাহাই। ভারতীয় জনতা পার্টি আমি নির্বাচনের কারণে প্রস্তুত আছো, বিহারী কোনোবা আহিব পারে, আজিকালিতো নির্বাচন সকলেই খেলিব পারে, অধিকার সকলোরে আছে, কিন্তু রাইজে ভোটটো কাক দিব রাইজে সিদ্ধান্ত লোক, রাইজ এতিয়া ভারতীয় জনতা পার্টির সকলকে ভোট দিবর কারণে আগ্রহ আছে, যেখানে আমার আসনি গাঁৱৰ মানুহৰ মাজত যেখানে আসনি পাইছে, দুখিয়া লোকসকলে যেখানে আসনি পাইছে, চাউল ফ্রি পাইছে, বৃদ্ধ পেনশন ডিবিটির যোগেদি হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর আহিছে, এতিয়া আমি 9000 ঘর আমি এই বিহালী ব্লকত পাম, এটা এটা পঞ্চায়েতত আমার 1000 ঘর আহিব, আর এইবিলাক আমার আধার কার্ডর লিঙ্ক করবলে ঘরবিলাক আহিব,
এটা অরুণোদয় আসনি আমার যেবিলাক আমি গাঁর যেবিলাক দুখিয়া মহিলা আছে, বিধবা মহিলা আছে বা যেবিলাক অবিবাহিত মহিলা আছে, তেওঁলোকক আমি অরুণোদয় আসনির যোগেদি তেওঁলোকক ব্যাংকৰ যোগেদি ডাইরেক্ট ডিবিটির যোগেদি 830 টাকা তেওঁলোকৰ একাউণ্টত সোমাব। গতি ভারতীয় জনতা পার্টির প্রতি মানুষের আস্থা আছে, বিশ্বাস আছে। গতি 2021 চনে ভারতীয় জনতা পার্টিকে বহু ভোট দিব। আহিছো শেষৰটো খবৰলৈ। কৰোণা মহামাৰীয়ে বিৰূপ প্ৰভাৱ পেলাইছে দেশৰ গ্ৰাম্য অৰ্থনীতিত। তাৰ মাজতে গ্ৰাম্য অৰ্থনীতিত পুনৰাই সবল কৰাৰ চেষ্টা একাংশ। বৰপেটা কলবাৰী গাঁৱত বহিৰাজ্যৰ পৰা যুৱ সমাজে কৃষি কৰ্মৰ জৰিয়তে স্বাৱলম্বিতাৰ দিশত বাট বুলিছে। ভাৰতীয় কিষাণ সংঘৰ উদ্যোগত জৈৱিক পদ্ধতিৰে শূন্য বাজেটেৰে আৰম্ভ কৰিছে কৃষি কৰ্ম। পথাৰ আৰু বজাৰ দখল কৰি এখন আদৰ্শৱান গাঁও গঢ়াৰ পণ এইসকল লোকৰ। ভাৰতীয় কিষাণ সংঘৰ উদ্যোগত বৰপেটাত সম্প্ৰতি 375 বিঘা মাটিত এনেদৰে জৈৱিক পদ্ধতিৰে স্বৰ্ণচাপ এক ধানৰ বীজ বিতৰণ কৰা হৈছে। এই প্ৰচেষ্টাই গ্ৰাম্য অৰ্থনীতিৰ সংকটকালত সুখবৰ কঢ়িয়াই আনিব বুলি আশা কৰা হৈছে। আৰু হালবাৰীৰ পৰা আমালৈ এই বাতৰি প্ৰেৰণ কৰিছে নিপু বায়নে। যে আমি বৰপেটা জিলাত ভাৰতীয় কিষাণ সংঘই বৰ্তমান 375 বিঘা মাটিত আমি এবাৰ বীজ দিয়া গৈছে স্বৰ্ণ চাবোন ভাৰতীয় কিষাণ সংঘৰ জৰিয়তে। এতিয়া সকলো 375 বিঘা মাটিত আমাৰ খেতি হৈছে সম্পূৰ্ণ জৈৱিক পদ্ধতিৰে। এতিয়া কথা হ'ল যে এই বছৰ যিটো আমাৰ কৰোণা মহামাৰীৰ কাৰণে বিভিন্ন আমাৰ যিটো গ্ৰাম্য অৰ্থনীতি সম্পূৰ্ণৰূপে শেষ হৈ গৈছে এইবাৰ। সেইকাৰণে ভাৰতীয় কিষাণ সংঘই এটা কথা জোৰ দিছে যে আমি যিখিনি মানুহ বাহিৰৰ পৰা আমাৰ যুৱশক্তি গাঁৱলৈ গুচি আহিছে সেই যুৱশক্তিখিনি আমি একত্ৰিত কৰি কেনেকৈ আমাৰ গাঁৱৰ যিটো অৰ্থনৈতিক স্বাৱলম্বিতা আমি উন্নত কৰিব পাৰোঁ। আৰু ইয়াৰ লগে লগে পুৱাৰ বাতৰিৰ পৰা মই নিতুমণি বিদায় লৈছোঁ আৰু পৰৱৰ্তী খবৰৰ বাবে চাই থাকিব ঈশান নিউজ।